ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল ফিলসফিক্যাল সলিউশন সেন্টারে। আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিশ্চয়ই তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও। ফার্স্ট সেমিস্টারে এবার যারা অনার্সে মেজর কোর্সে ভর্তি হয়েছে তাদের একটা পেপার রয়েছে, এসিসি নামে একটা পেপার রয়েছে। সেই পেপার যোগা অ্যান্ড হেলথ, এরকম একটা পেপার রয়েছে, যোগা অ্যান্ড হেলথ। সেখানে একটা দেখবে টপিক রয়েছে যে হোয়াট কাইন্ড অফ ফুডস ইন যোগা লাইফ, অর্থাৎ যোগা লাইফে আমাদের যোগ অভ্যাসের ক্ষেত্রে আমরা কেমন ধরনের খাবার বা কেমন ধরনের খাবারকে খাবো এবং তার প্রকৃতি কেমন হবে এবং তার তোমার কি বলে ওটাকে কি প্রকারের হবে এবং কি টাইপের, অর্থাৎ কোন রকমের নেচার, কেমন তার নেচার হবে সেটা। আমরা যোগা দর্শনকে যখন পড়ি, সেই যোগা দর্শনকে পড়তে গিয়ে আমরা কয়েকটা বিষয়কে কিন্তু আগেই দেখেছি। তোমাদের কিন্তু এর উপরে আমি ভিডিও দিয়েছি, অষ্টাঙ্গিক যোগ, তারপরে যোগ বলতে কি বোঝো, যোগের স্বরূপ, চিত্ত এবং বৃত্তি, এগুলিকে আমি বলেছি। এবং সেখানে কিন্তু বিষয়কে এভাবেও বলা হয়েছে যে তোমাদের এই কয়েকটি বিষয়কে কিন্তু একটু জানতে হবে। যেমন ধরো যে আমাদের যে গুণ থাকে, অর্থাৎ সত্য, রজ এবং তম, অর্থাৎ মনের আমাদের যে চিত্তের যে প্রকৃতির উপরে আলোচনা হয় যখন, সেখানে কতগুলি গুণ থাকে, সত্য, রজ এবং তম। এই তিন গুণের সাম্যাবস্থা চিত্তের উপর অবস্থান করে এবং তাকে আমরা কিভাবে বলছিলাম, তোমরা দেখবে যোগ দর্শনে একটা ভিডিও আমি তোমাদের দিয়েছি, সেখানে দেখবে যে সত্যগুণ লঘু এবং প্রকাশক। আবার রজগুণ কি? রজগুণ হচ্ছে তার প্রবৃত্তি হচ্ছে চঞ্চলতা তৈরি করা। আমাদের চিত্তে চঞ্চলতা তৈরি হয়, আমাদের এই সাত্ত্বিক প্রকাশ অর্থাৎ এই যে জ্ঞানের বহিঃপ্রকাশ, এটা আমাদের সত্যগুণ। এবং এই যে চঞ্চলতা, এই চঞ্চলতা আমাদের রজগুণ। আর তমগুণ হচ্ছে ভারী এবং অধর্মের প্রতি তার প্রবৃত্তি তৈরি হয়। তাহলে এগুলি যোগা লাইফের ক্ষেত্রেও কিন্তু আমাদের খাদ্যাভ্যাসের মধ্যেও সেই গুণগুলিকে আমরা কিন্তু দেখতে পাই। তো সবার প্রথমে আমরা দেখব আজকে যে যোগের ক্ষেত্রে যে যোগার যে খাদ্য খাওয়ার সেটা আমরা কাকে বলবো, তার প্রকৃতি অর্থাৎ তার বিভাগগুলিকে দেখতে পারি এবং তারপরে আমরা দেখব তার প্রকারকে দেখব। তাহলে চলো ভিডিওটা দেখা যাক। তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি অতি সত্বর সাবস্ক্রাইব করে নাও এবং আমার ফেসবুক যে পেজটি রয়েছে এই সেম নামে রয়েছে ফিলসফিক্যাল সলিউশন সেন্টারে, সেটাতে তোমরা ফলো করো। অবশ্যই তোমাদের কিছু না কিছু উপকৃত হবেই এবং পরীক্ষায় যেগুলি আসছে সেগুলির উপরেই প্রধানত প্রথমে ভিডিও বানানো হচ্ছে, সম্ভাব্য যেগুলি আসতে পারে পরীক্ষায়, এবং তোমরা হয়তো আশা করি উপকৃত হবে। তো চলো ভিডিওটা শুরু করি। তাহলে যোগ দর্শন যে আছে, সেই যোগ দর্শনের মেন উদ্দেশ্য কি? আমাদের ভারতীয় দর্শনের সব মেন উদ্দেশ্য আমাদের মোক্ষ লাভ। সে যে করে হোক, পতঞ্জল সেই যোগের মাধ্যমেও কিন্তু কি করতে চাইছেন, সেই যোগ অভ্যাসের মাধ্যমেও তিনি কিন্তু সেই পরম ঈশ্বর অর্থাৎ সেই পরম মুক্তি, এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছেন বা বলছেন। তাহলে তিনি সেই যোগ অভ্যাসের ক্ষেত্রে তিনি যৌগিক খাদ্যকে কিভাবে ব্যাখ্যা করতে চাইছেন? তিনি বলছেন যোগ ব্যায়াম এই যৌগিক খাদ্যের যদি আমরা কোনো একটা সংজ্ঞাকে নিরূপণ করি, তার প্রকৃতিকে, তার স্বরূপকে উপলব্ধি করার চেষ্টা করি, দেখো কেমন বলছে, যোগ ব্যায়াম ও আধ্যাত্মিক উন্নতির জন্য। তাহলে যৌগিক খাদ্য কিসের জন্য প্রয়োজন? এক তো দরকার যে যোগ ব্যায়াম করবে সে আধ্যাত্মিক উন্নতির জন্য। সে যদি খাদ্যকে যে খাদ্য গ্রহণ করা হয়, অর্থাৎ যোগ ব্যায়াম করা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য উপযোগী খাদ্যকে কি বলবো? আমরা যৌগিক খাদ্য বলবো। তাহলে আমরা যোগ ব্যায়াম যে করব তার জন্য এবং আধ্যাত্মিক আমাদের যে মানসিক যে আমাদের যে অতীন্দ্রিয়ের যে জ্ঞান যেখানে উৎপন্ন হয়, সে আধ্যাত্মিক স্পিরিচুয়াল অর্থাৎ যে স্পিরিচুয়াল যে উন্নতি, সেই উন্নতির জন্য আমরা যে সব খাদ্যকে ব্যবহার করব তাকে আমরা কি বলবো? যৌগিক খাদ্য। এই যৌগিক খাদ্য কি করে? এই যৌগিক খাদ্যের সঙ্গে আমাদের মনের নিবিড় এক সম্পর্ক রয়েছে। কেন? কারণ আমাদের যে খাদ্য বলা হয়েছে, এক তো ব্যায়াম অর্থাৎ আমাদের শারীরিক, দুই মানসিক হতে পারে সঙ্গে,
এবং আধ্যাত্মিক, আধ্যাত্মিক সম্পূর্ণরূপেই তো আমার মানসিক ব্যাপার, অর্থাৎ সে বিষয় যে মন, এবং মন যদি স্থির না হয় তাহলে কিন্তু তুমি যোগকেও অভ্যাস করতে পারছো না বা অনুশীলন করতে পারছো না। এই জন্য বলছে এই যে খাদ্যের অর্থাৎ যৌগিক খাদ্য আমাদের কিন্তু মনের সঙ্গে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবং যে এখানে আরেকটু বলা হয়েছে যে আমাদের যে খাদ্যের সূক্ষ্মতম অংশ সেটি কিন্তু আমাদের মনকে গঠন করে। তাহলে মনের মধ্যে যদি যোগ দর্শনে আমরা দেখি মনের মধ্যে কি কি আছে, মনের মধ্যে তার মানে চিত্ত বলা হয়েছে যোগ দর্শনে, তাহলে ওখানে আছে অহংকার, বুদ্ধি ও অহংকার, বুদ্ধি ও মন। আর এই তিনটিকে একসঙ্গে যোগ দর্শনে পতঞ্জলি তাকে চিত্ত বলছেন। তাহলে মনকে গঠন করে বলছে, যেহেতু আধ্যাত্মিক তাহলে আমাদের খাদ্যের কণাগুলিও কিন্তু আমাদেরকে কি করবে, আমাদের এই মনকে সবল বা সুস্থ করার চেষ্টা রাখবে, এবং যাতে আমি সেই যোগ অভ্যাস করতে পারি। এবার দেখো ঋষি উদ্দালক তার পুত্র সেতুকেতুকে বলছেন, এখানে আমি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা দরকার হলে এটাকে স্ক্রিনশটও নিতে পারো কিন্তু। তো ঋষি উদ্দালক তার পুত্র সেতুকেতুকে বলছেন যে আমরা যখন খাবার খাই তার কিন্তু 3 ধরনের গুণ উৎপন্ন হয়। 3 ধরনের গুণ বলতে বলছে 3 ধরনের গুণ বলতে 3 রকমের মানে খাবার খাওয়ার পর অর্থাৎ মানে সেবন করার পর 3 ধরনের কণার উৎপন্ন হয়। তিনি সেই রকম বলছেন, অর্থাৎ আমরা যে যোগ অভ্যাসের সময় অর্থাৎ প্রতিনিয়ত আমরা যে খাবারগুলি খাই সেখানে তিনি বলছেন একটা হচ্ছে যে স্থূল কণা থাকে, একটা স্থূল কণাগুলি আমাদের মলমূত্রে পরিণত হয়। আমরা যখন কোনো খাদ্যকে সেবন করি, অর্থাৎ যে কোনো খাদ্য, ঋষি উদ্দালক, দেখো ঋষি উদ্দালক তার পুত্র সেতুকেতু, তিনি উদ্দালক সেতুকেতুকে বলছেন যে যে খাদ্য আমরা গ্রহণ করি তার 3 গুণ হয়। এক হচ্ছে স্থূল গুণ, মানে স্থূল যে কণাগুলি আমাদের খাওয়ার পরে যে কণা উৎপন্ন হয় সেখানে স্থূল কণা অর্থাৎ বড় বড় মানে একটা যে কণা উৎপন্ন হয় সেখানে যেটা সবথেকে বড় সেটা নাকি বলছেন তিনি মলমূত্রে কিন্তু পরিণত হয়। অর্থাৎ আমরা এই যে প্রতিনিয়ত আমাদের যে রেসপিরেশন হচ্ছে, অর্থাৎ আমরা মলমূত্র ত্যাগ করি, সেটা আমাদের কি স্থূল কণার থেকে এগুলি উৎপন্ন হয়। এবং যেটা মাধ্যম অংশ অর্থাৎ মধ্যম টাইপের, অর্থাৎ যে কণা মধ্যম অর্থাৎ স্থূলর থেকে একটু ছোট যেগুলি এক সাইজের থাকবে, সেগুলি থেকে আমাদের এই যে মাংসপেশির উৎপন্ন হচ্ছে। এবং যেটা সূক্ষ্ম কণা, যেটা অতীব সূক্ষ্ম, সেটাই আমাদের মন উৎপন্ন হচ্ছে। তাহলে মাধ্যম কণার দ্বারা, স্থূল কণার দ্বারা মলমূত্র, মাধ্যম কণার দ্বারা মাংস মানে আমাদের শরীরের মাংসপেশি, এবং সূক্ষ্ম কণার দ্বারা আমাদের উৎপন্ন হচ্ছে মন। তাহলে দেখো মনের সঙ্গে খাদ্যের অর্থাৎ আমাদের এই যে যৌগিক খাদ্যের কতটা কিন্তু কি বলে সংযোগ। তার মানে তোমাদের কিন্তু এগুলি লিখতে হবে, কিন্তু এইভাবে তোমাদের কিন্তু লিখতে হবে। এবং এই শুধু এখানেই আমরা উদ্দালকের ক্ষেত্রেই আমরা শুধু পাই না, আমরা ছান্দোগ্য উপনিষদেও এই বিষয়ের অবতারণা পাই, অর্থাৎ এই খাদ্য সম্পর্কিত। বলছে খাদ্যের শুদ্ধির দ্বারা মানুষ তার অন্তর্গত প্রকৃতিতে শুদ্ধ হয়। খাদ্যের যদি শুদ্ধি না হয়, দেখো কি সমস্যা এবার, খাদ্যের শুদ্ধি, তার মানে খাদ্যে আমরা শুধু খাদ্য খেলেই হবে না, তার শুদ্ধিরও প্রয়োজন, অর্থাৎ সে এক শুচিতা, এক শৌচ। আমরা যোগ দর্শন পড়তে গিয়ে দেখেছি যম নিয়ম আসন প্রাণায়াম, সেই যম নিয়মের মধ্যে আমরা কিন্তু নিয়মের মধ্যে আমরা দেখলাম শৌচ সন্তোষ তাপ, এরকম আমরা দেখলাম শৌচ সন্তোষ। শৌচ মানে শৌচ 3 ধরনের শৌচকে আমরা সেখানে দেখতে পেয়েছি, অর্থাৎ বাহ্যিক শৌচ এবং আভ্যন্তরীণ 2 ধরনের শৌচকে আমরা দেখতে পেয়েছি, বাহ্যিক এবং আভ্যন্তরীণ আমরা 2 ধরনের। তাহলে খাদ্যও কিন্তু শুদ্ধি থাকা চাই, শুদ্ধির দ্বারা মানুষ তার অন্তর্গত প্রকৃতিতে, দেখো প্রকৃতিতে শুদ্ধ হয়, তার অন্তর্নিহিত প্রকৃতির শুদ্ধির দ্বারা সে সত্যই আত্মস্মৃতি লাভ করে, এবং আত্মার স্মৃতি অর্জনের দ্বারা সমস্ত বন্ধন ও সংযুক্তি ছিন্ন করে। তার মানে আমাদের উদ্দেশ্য কি, আমাদের উদ্দেশ্য সেই সমাধি,
অর্থাৎ যোগ অভ্যাস সেই সমাধি পর্যন্ত নিয়ে গিয়ে আমার চিত্তের বন্ধনকে মুক্ত করে সেই মানে ব্রহ্মের স্বরূপ বা সেই পুরুষের স্বরূপ বা সেই ঈশ্বরের স্বরূপে উপনীত হওয়া এবং আমার সমাধি লাভ করা। তার মানে শুধুমাত্র আমরা খাবার খেয়ে শুধুই এই যে মলমূত্র ত্যাগ করার জন্যই খাবার খাবো না, আমাদের আত্মোপলব্ধি, আমাদের সেই স্বরূপ ব্রহ্ম, আমাদের সেই মুক্তি আমরা চাইছি বা মুক্তি পর্যন্ত যেন আমরা যেতে পারি, অর্থাৎ আমাদের কৈবল্য লাভ চাইছি। তাহলে সমস্ত জগতের সমস্ত বন্ধনকে কি করতে হবে? মুক্ত করতে হবে। এবং সেই মুক্ত হওয়াতে আমার কি হবে? আমার আত্যন্তিক সুখ, আত্যন্তিক দুঃখ নিবৃত্তি, আমার বন্ধন মুক্তি, আমার এই জগৎ অর্থাৎ এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হব আমি। কিসের মাধ্যমে? এই যোগের মাধ্যমে। তা যোগ করতে গেলে কি করতে হবে? যৌগিক খাদ্যকে গ্রহণ করতে হবে। এবার দেখো এই যৌগিক খাদ্যের কিছু যে নেচার কিন্তু বলা হয়েছে প্রকারের আগে, কিছু নেচারকে অর্থাৎ তার প্রকৃতি কেমন কেমন হওয়া যায় সেটাকেও বলছেন। তো এইবার দেখো যে যৌগিক খাদ্য প্রথমত তার নেচার যদি এরকম হয়, এরকম বলছে। প্রথমে একটা অহিংসার কথা বলা হয়েছে। অহিংসা কি? আমরা অহিংসা বলতে কি বুঝি? যখন যম নিয়ম আসন প্রাণায়াম যখন পড়ানো হচ্ছিল, সেখানে দেখবে অহিংসা নামেও একটা বিষয় বলা হচ্ছিল। অহিংসা মানে কায়িক, মানসিক এবং বাচিক, অর্থাৎ কথার দ্বারা, আমার মনের দ্বারা এবং আমার শরীরের দ্বারাও কাউকে হিংসা না করা। অ্যাকচুয়ালি এটাকেই বোঝায় যে অহিংসা। তাহলে অহিংসা কি? অহিংসা হচ্ছে এমন একটা বিষয়, হিংসা না করা, সে কায়িক, মানসিক, বাচিক, তার মানে এতভাবে হিংসা না করা, অর্থাৎ তার মানে আমরা বলতে পারি ক্ষতির চেষ্টা না করা। এখানে আমি দেখো অহিংসার মানে হিংসার যে অহিংসার অনুবাদক যেটা আমরা যেভাবে ব্যাখ্যা করি অহিংসাকে, ঠিক সেটাই, অর্থাৎ ক্ষতি না করা। এর উপায় কি? অর্থাৎ খাদ্যে এর উপায় কি? দেখো এখানে বলছে মাংস ও দুগ্ধজাত দ্রব্যের ব্যবহার না করা। তার মানে আমরা যৌগিক খাদ্যে যদি অহিংসাকে পালন করি, তাহলে 1 নম্বর তো মাংস খেতে পারবো না, 2 দুগ্ধজাত। তা মাংস খেতে গেলে কি হচ্ছে? হিংসা করা হচ্ছে, কারণ কোনো পশুকে বা কোনো প্রাণীকে হত্যা করা হচ্ছে। আবার দুগ্ধজাত দ্রব্যকে যদি আমরা খেতে যাই, তাহলে কিন্তু কারো না কারো ক্ষতি কিন্তু আমরা কোনো না কোনোভাবে করছি। তার মানে যে ধরো দুধ খেতে গেলে কি করতে হবে? গরুর দুধ খেতে হচ্ছে, তাহলে দেখো দুধ খেতে হলে গরুর দুধ খেতে হচ্ছে, তাহলে সেখানে কিন্তু আমরা কোনো না কোনোভাবেই মানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা সেই গরুর যে বাচ্চাটা রয়েছে, অর্থাৎ আমরা যেটাকে বাছুর বলি, তার উপর কিন্তু হিংসা করা হচ্ছে, অর্থাৎ তার অধিকারকে খর্ব করা হচ্ছে, অর্থাৎ তার প্রতি হিংসা হচ্ছে, অর্থাৎ তাকে আমরা কম দিয়ে আমরা সেটাকে কিন্তু চেষ্টা করছি খাওয়ার। তাহলে আমাদের অহিংসা যদি পালন করতে হয়, অহিংসা জাতীয় যে যৌগিক দ্রব্য রয়েছে সেটাকে পালন করতে গেলে আমাদের কি করতে হবে? 1 তো মাংস খাওয়া যাচ্ছে না, 2 দুগ্ধজাত দ্রব্যের ব্যবহার কম করতে হচ্ছে। আর একটি রয়েছে যে দেখো সত্য টাইপের, যে অর্থাৎ সত্য গুণ যে রয়েছে, সাত্ত্বিক। সাত্ত্বিক মানে কি? সত্য, লঘু প্রকাশকম, লঘু এবং প্রকাশক। তাহলে সত্য গুণ কিন্তু লঘু এবং প্রকাশক, যা আমাদের চিত্তকে শুদ্ধি করতে সাহায্য করে এবং যা আমাদের এই সাধনার লিপ্ত করে। সাত্ত্বিক গুণ না হলে আমাদের যোগ সাধনাও কিন্তু সম্ভব নয়, অর্থাৎ যোগ সাধনার দ্বারা আমাদের মুক্তি অর্থাৎ যে সমাধি সেটাও সম্ভব নয়। তাহলে এই খাবার কেমন? এই খাবার আমাদের হৃদয়কে শান্ত এবং পরিষ্কার অর্থাৎ নির্মল করে তোলে, আমাদের মনকে শান্ত করে এবং নির্মল করে তোলে। মনের মানে মন কি হয়? তাহলে হৃদয়ে মন শান্ত এবং এটা কি হয়? এক ধরনের শান্তি উন্নীত হয়। এটা সাধারণত কোন ধরনের খাবার? এটা সাধারণত নিরামিষ টাইপের খাবার, যেমন শাক, সবজি, ফল ইত্যাদি। অর্থাৎ যেমন মটরশুঁটি, অর্থাৎ মটরশুঁটি এগুলি তো আমরা ফল হিসেবেই ধরি। তাহলে শাক, সবজি এবং ফল এগুলি খেলে কি হয়? আমাদের মন শান্ত হয়। এটা হচ্ছে সাত্ত্বিক খাবার বলা হয়েছে। এবং আর একটা রয়েছে শৌচ। শৌচ মানে কি? শৌচ মানে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমাদের অ্যাকচুয়ালি পরিষ্কার পরিচ্ছন্নতা কাকে করতে হবে? আমাদের চিত্ত
রক্তকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এবং এটা বলছে এই শৌচ জাতীয় যে যৌগিক খাবার, সেটা কোন জাতীয় খাবার, এটা খাওয়ার উপায় কি? এটা হচ্ছে রাসায়নিক খাবারকে পরিত্যাগ করতে হবে। অর্থাৎ রাসায়নিক যুক্ত যে খাবারগুলি রয়েছে সেইগুলিকে মুক্ত করতে হবে, অর্থাৎ সেগুলিকে বাদ দিতে হবে, পরিত্যাগ করতে হবে। সেটা পরিত্যাগ করে কেমন খাবার খেতে হবে? জৈব জাতীয় খাবার, যেগুলি মানে যে আমরা জৈব যে সার টারগুলি রয়েছে সেই সারগুলির মাধ্যমে, অর্থাৎ যে খাদ্য উৎপাদনের জন্য যেসব সার রয়েছে সেগুলি দিয়ে আমরা করতে পারি। এবং রাসায়নিককে মুক্ত করতে হবে। কেন? রাসায়নিক কিন্তু আমাদের ধীরে ধীরে আমাদেরকে অ্যাকচুয়ালি মৃত্যুর দিকেই ঠেলে দিচ্ছে। সে রাসায়নিক সারকে আমরা খাচ্ছি, কিন্তু সেটা আমাদের শরীরের মধ্যেও কিছু না কিছু ভাবে সেটা কিন্তু অবস্থান করছে, কিছু অংশ হলেও অবস্থান করছে। কারণ আমরা এর আগেই দেখলাম 3 ধরনের, একটা স্থূল টাইপের কণা তৈরি হয়, একটা মধ্যম টাইপের কণা, আর একটা সূক্ষ্ম কণা। তাহলে কোনো একটা কণা তো ওখানে উৎপন্ন হবেই। একদম সরাসরি আমরা শাকসবজি খেয়ে খাচ্ছি, তার মধ্যে রাসায়নিক রয়েছে, তাহলে আমাদের কিন্তু যে আমাদের শরীরকে কিন্তু সে কিন্তু বেশি এফেক্টেড করার চেষ্টা করবে। তাহলে এই ছিল হচ্ছে তোমাদের যৌগিক খাদ্য। তাহলে এইবার আমরা দেখতে চাই যে আসলে খাদ্য যে প্রকারকে দেখব। তোমাদের পরীক্ষায় কেমন আসতে পারে যে যৌগিক খাদ্য মানে খাদ্যের প্রকৃতিকে ব্যাখ্যা করো, খাদ্যের প্রকারকে ব্যাখ্যা করো, এবং এটা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ বা আমাদের জীবনের রোল কি খাদ্যের, এটাই কিন্তু আজকে চলছে। তোমরা এটাকে দেখো। এবার আমরা আসি তার প্রকার কি। তাহলে এইবার আমরা দেখব যে প্রকার মানে আমাদের যোগ অভ্যাসে খাদ্যের কেমন প্রকার, সেই প্রকারগুলি। যোগ দর্শনে দেখো যোগ দর্শনে যোগ দর্শনে যেমন বলা হয়েছে 3টি গুণ হলো কি, আমাদের 3টি গুণ থাকে। আমাদের অ্যাকচুয়ালি সপ্ত রজ তমের কারণে আমাদের 3টি গুণ হয়, এবং তার খাদ্যাভ্যাসও সেই হিসেবে আমাদের হয়ে থাকে। যেমন 3 গুণ মনের শ্রেণীবিভাগ, মানে শক্তির গুণ মানে গুণমান যে রয়েছে, অর্থাৎ তার যে কোয়ালিটি, তার শ্রেণীবিভাগ হিসেবে যেমন বলা হয়েছে যে আমাদের মানে যে গুণমান যে উৎপন্ন হয় আমাদের খাদ্য, সেই খাদ্যের ক্ষেত্রে দেখো মন যে আছে, অর্থাৎ এই যে আমাদের মন উৎপন্ন হচ্ছে কি সূক্ষ্ম অবস্থায়, আমাদের মন, শরীর, চেতনা যেগুলি, এগুলি যে হচ্ছে সেগুলি দেখো মন কি, মনের উপর প্রভাব ফেলে কি, রজগুণের প্রভাব বেশি থাকে। এবং এই রজগুণের কাজ কি, এই যে আচরণ সৃষ্টি করা। আমাদের খাদ্যাভ্যাস যে চলছে সেখানে তার মন উৎপন্ন যে তার কারণ হচ্ছে তার উপরে রয়েছে তার প্রভাব কি, রজগুণ রয়েছে। এবং তার কাজ কি, আচরণ। আমাদের এই যে বিহেভিয়ার, এই যে আমাদের ধরো প্রতিনিয়ত যে আচার আচরণ যে কাজ চলছে, এগুলি কি আমাদের মন ঠিক করে, কেন? রজগুণের প্রভাব হওয়াতে। আবার দেখো শরীর রয়েছে, আমাদের শরীর উৎপন্ন হচ্ছে মাংসপেশি। আমরা দেখলাম যে মধ্যম গুণ যেটা রয়েছে, সেই মধ্যম খাবারের যে মানে অবস্থা, সেটা আমাদের কি শরীর সৃষ্টি করে। তাহলে সেটা দেখো, সেটা কিসের আধিক্য রয়েছে? সেখানে তমগুণের আধিক্য রয়েছে। তাহলে তামসিক খাবার, সেখানে রয়েছে কি স্বাস্থ্য। তাহলে আমাদের যে স্বাস্থ্য, তাহলে সেটা কাকে ইন্ডিকেট করবে? স্বাস্থ্যকে। আর যে চেতনা রয়েছে, যে সাত্ত্বিক চিন্তা ভাবনা, অর্থাৎ সাত্ত্বিক যে তত্ত্ব, অর্থাৎ যা লঘু এবং প্রকাশক, সেটা আমাদের কি, আমাদের মনে, আমাদের যে এই যে এত চিন্তা, অর্থাৎ আমাদের থট, তার মানে আমাদের চিন্তাকে চেতনা, যে সত্ত্বগুণের অধিকারী আমাদের চেতনা, অর্থাৎ যেখানে আমাদের জ্ঞান, অর্থাৎ যা আমাদের প্রয়োজন। এই ধরো যদি শরীরের এই স্বাস্থ্য, এগুলি যদি স্বাস্থ্য না থাকলে কেমন হতো? তমগুণ যদি না থাকতো, তার মানে তমগুণ, সত্যগুণ, রজগুণ আমাদের রয়েছে, যদি কোনো একটা না থাকতো কি কি সমস্যা হতো এখানে সেটাকেও বলা হচ্ছে। যদি তমগুণ না থাকতো তাহলে দেখো আমাদের ঘুম হতো না, কারণ তম কি, ভারী, সে যেটা অলসতা তৈরি করে, তা সেটা না থাকলে ঘুম হতো না। আবার দেখো রজগুণ না থাকলে আমাদের মধ্যে এই যে গতিশীলতা, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখানে আমাদের মনের যে এই চঞ্চলতা, সেই গতিশীলতা, অর্থাৎ এই যে গতি, সেটাকে আমরা পেতাম না। আবার যদি সত্যগুণ না থাকতো তাহলে আমাদের জীবন, এই যে উচ্চাকাঙ্ক্ষা, আমাদের অনুপ্রেরণা, এই সব কিছু কিন্তু হারিয়ে যেত। তো এইবার বলছে যে 3 প্রকারের খাবারের কথা বলছেন, যে 3 প্রকার হতে পারে। এক সাত্ত্বিক, এক রাজসিক, আর এক হচ্ছে তামসিক।
বলছে সাত্ত্বিক খাবার কি ধার্মিক অবস্থা যা নিরপেক্ষভাবে থাকে, যে খাবার আমাদের নিরপেক্ষভাবে অবস্থান করে, অর্থাৎ এটা নিউট্রাল। তোমরা যেমন ধরো যদি ইসে পড়ে থাকো যে ধরো ওই প্রোটন ইলেকট্রন নিউট্রন, যেমন এখানে বলা হয়েছে না, শূন্য একটা, একটা প্লাস একটা মাইনাস, এরকম থাকে না, ঠিক এখানে খাবারকেও দেখো যোগ দর্শনে একে কি মানে সুন্দরভাবে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে ধার্মিক অবস্থা, তার মানে সাত্ত্বিক খাবার সেগুলি আমাদের তৈরি করবে যা নিরপেক্ষতা এবং ধার্মিক অবস্থা, এটাকে একটা ধার্মিক অবস্থা বলা যেতে পারে, এবং যার কারণে আমরা আমাদের মধ্যে ভারসাম্য খুঁজে পাই এবং আমাদের মধ্যে শান্তি, সেই প্রশান্তি, সেই প্লেজার কোথায় আমাদের মনে পাই, কিন্তু শরীরে প্লেজার নয়, আমাদের ভারসাম্য সেই মনে পাই। কারণ সাত্ত্বিক গুণ কোথায় রয়েছে? আমাদের চিন্তায় রয়েছে, তারপরে চিন্তায় বহিঃপ্রকাশ হবে, অর্থাৎ তার চেতনায়। তাহলে এটি কেমন খাবার থাকবে, এই খাবারের ডিভিশন যখন করাই হয়েছে, তাহলে খাবারটা কেমন থাকবে সেখানে বলছে তাজা রস, পুষ্টিকর মানে নিরামিষ টাইপের যত খাবারগুলি রয়েছে, তাজা রস খেতে পারো, কোনো ফলের জুস, তারপরে যেমন পুষ্টিকর খাবার, সেই খাবার ধরো যে সেগুলি নিরামিষ হবে, অর্থাৎ সেগুলি কোনো ফল টলগুলি হবে বা মাঠের কোনো শাকসবজি হবে, কিন্তু সেটা পুষ্টিকর হওয়া চাই। এবং আরও বলছে যে অ্যাডিটিভ আর প্রিজারভেটিভ যে ধরনের জিনিসপত্র যে খাবারের মধ্যে থাকে সেগুলি মুক্ত হতে হবে। তার মধ্যে তারা রাখছেন কি, যেমন লেবু রয়েছে, এগুলির মধ্যে অ্যাডিটিভ বা প্রিজারভেটিভ এগুলি নেই। দুধ রয়েছে, ঘি রয়েছে, এগুলিকে আমরা খেতে পারি। এবং এগুলি আমাদের করে কি আসলে, এগুলি আমাদের চেতনাকে জাগিয়ে তোলে, অর্থাৎ আমরা কি হই, আমাদের যে সাত্ত্বিক যে বুদ্ধি, অর্থাৎ আমাদের চিন্তা করার ক্ষমতাকে এই ধার্মিক অবস্থায় যে ভারসাম্য এবং যে খাবারগুলির কথা বলা হয়েছে, এগুলি সাত্ত্বিক খাবার, এগুলি আমাদের কি করে, আমাদের মানে সেই চেতনাকে জাগিয়ে তোলে, অর্থাৎ আমাদের সেই চিন্তা করার ক্ষমতা, সেই চিন্তা করার ক্ষমতাকে কি করে, উত্তোলন করে, অর্থাৎ সেগুলিকে আমাদের বাড়িয়ে তোলে। তারপরে দেখা রয়েছে রাজসিক। রাজসিক যেগুলি রয়েছে এটাকে গতির অবস্থা, আর এই জন্য একে ইন্ডিকেট কি করা হয়েছে, প্লাস দিয়ে ইন্ডিকেট করা হয়েছে। আর সাত্ত্বিক যে খাবার একে নিউট্রাল করা হয়েছে। কেন? কারণ এই সময় আমাদের মন শান্ত হয়, অর্থাৎ আমাদের সেই বৌদ্ধিক সত্তা বিকাশ পায়, এবং সেই সময় আমরা কী হয়, সমাধিতে লীন হই এবং চিরমুক্তি লাভ করি। হয়তো সেই কারণে একে ইন্ডিকেট কি করা হয়েছে, 0 দিয়ে করা হয়েছে, 0। এবার একে দেখো পজিটিভ, তার মানে আমাদের পজিটিভ এনার্জি তৈরি করে। তার মানে আমরা এই যে গতিশীলতা, এই গতিশীলতা কি করে, রাজসিক খাবার তৈরি করে। তাহলে এটা কি গতির অবস্থা এবং জ্বলন্ত বহির্গামী নীতি হিসেবে দেখা যায়, অর্থাৎ চলন্ত মানে এই যে আমাদের জ্বলন্ত, এই জ্বলছে অর্থাৎ চলছে, জ্বলা মানে চলার একটা বিষয়, প্রবণতা আমাদের ভেতরে সেই বিষয় অটোমেটিক কিন্তু উত্থলিত হওয়া। এটা অ্যাকচুয়ালি সাধারণত কঠোর পরিশ্রমের কারণে হয়। কঠোর পরিশ্রম অর্থাৎ আমরা অনুশীলন যে করি, সেই অনুশীলনের দ্বারাই এই গতির অবস্থা আসতে পারে। কিন্তু এটা দেখো কেমন হয়, এটা মশলাদার খাবার হয়। অ্যাকচুয়ালি এই খাবার অন্তর্গত কি, মশলাদার খাবার, যে কোনো ধরনের স্পাইসি খাবার বা মশলাদার খাবার যেগুলি আছে, সেই মশলাদার খাবার, যেমন সেখানে কফি রাখা যেতে পারে, মানে মশলাদার খাবার আছেই, তার সঙ্গে ড্রিঙ্কস আমরা যে ব্যবহার করব সেগুলি কফি, চা, ডিম, মাছ, মাংস এগুলি হতে পারে। কিন্তু এগুলিতেও কি হয়, আমাদের মধ্যে এক ধরনের গতিশীলতা তৈরি করে, সেটা আমরা হজম করার ক্ষেত্রে কিছুটা হ্রাস বা বৃদ্ধি ঘটাতে পারে, কিন্তু এটা আমাদের হতাশা তৈরি করে, অর্থাৎ আমাদের এগ্রেসিভ তৈরি করে। আমরা কিছু না পেলে আমরা সহজেই হতাশ হয়ে উঠি। এইসব খাওয়ার আমাদের মধ্যে কি করে, আমাদের মধ্যে এক ধরনের গতির সঞ্চার করাতে আমাদের কিছু পাওয়ার প্রবৃত্তি উৎপন্ন হয়, এবং যদি না পাই আমরা খুব সহজেই হতাশ হয়ে পড়ি। দেখো আরেকটি রয়েছে যে তামসিক অবস্থা। এটা কি অজ্ঞতার অবস্থা, অর্থাৎ জ্ঞানহীন অবস্থা, যেখানে আমরা জ্ঞানে লুপ্ত, অর্থাৎ জ্ঞান বিলুপ্ত অবস্থা। এই অবস্থায় কি হয়, শীতল এবং জলীয় যে অভ্যন্তরীণ নীতির যে ধারণা, শীতল মানে শিথিলতা, অর্থাৎ শিথিলতা এবং আভ্যন্তরীণ শিথিলতা যে নীতিগুলি রয়েছে সেগুলির যে ধারণা আমাদের দেয়। এগুলির খাবার কি, এগুলির খাবার অ্যাকচুয়ালি সব ভারী খাবার। যেমন ধরো মাছ, মাংস, যত ধরনের ভারী খাবার আছে, এই ভারী খাবার যারা, এগুলির কারণে আমাদের মধ্যে কি আসে, আমাদের মধ্যে দেখবে অলসতা, অর্থাৎ এমন খাবার
যেসব খাবার খেলে আমাদের অলসতা তৈরি হয় সেই সব খাবারকেই আমরা তামসিক খাবার বলবো। আর তামসিক খাবার কি হয়, আমাদের এই যে তার মানে শরীর অ্যাকচুয়ালি তমগুণের অধিকারী শরীর কি হয়, একদম স্থির হয়ে যায়, শরীর আর কিছুই করে না এবং সে চেতনা এবং আচরণ এই দুটোই আস্তে আস্তে বিলুপ্ত হয়। তার মানে সবার প্রথমে যদি যোগা লাইফে আমাদের যদি কোনো খাবারকে বিশেষত স্ট্রিক্টলি মানে বাদ দিতে হয়, তাহলে কিন্তু তামসিক খাবারকে কিন্তু সবার প্রথমে খুব কম পরিমাণে খাওয়া উচিত। রাজসিক এবং তামসিক এই দুটো আমাদের রাজসিক এবং সাত্ত্বিক বিষয় তো আমাদের গ্রহণ করা যেতে পারে, কিন্তু সাত্ত্বিক যে খাবারটি রয়েছে এটিকেই আমাদের প্রাধান্য দেওয়া বোধহয় উচিত। এবং যার কারণে আমাদের আত্যন্তিক দুঃখ, আত্যন্তিক যে মুক্তি, সেই মুক্তি কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে হতে পারে। এবং যোগ আমরা সাধনা সফল তখনই করতে পারি যদি এই যোগ যে অভ্যাসজাত যে খাদ্য, সেই খাদ্যকে আমরা ব্যবহার করি। তাহলে এই ছিল তোমাদের কোশ্চেন যে যোগ দর্শনে মানে যোগ অভ্যাসে আমাদের খাদ্যের প্রকৃতি, খাদ্যের ক্লাসিফিকেশন বা টাইপস বা কাইন্ডস অফ ফুডস এবং আমাদের ব্যক্তিগত বা বেসিক লাইফে এর প্রয়োজনীয়তা কী, মানে কি রোল রয়েছে। তো তোমরা এটাকে দেখো, পড়ো এবং শোনো। তোমরা যদি বারে বারে তোমাদের দেখে নিয়ে এটাকে তোমাদের পরীক্ষায় এরকমই লিখতে হবে, এগুলিকেই লিখতে হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ। ভিডিও এখানে শেষ করছি।